বুঝলে বড় গিন্নি, তোমার আর চিন্তা রইল না, সাক্ষাৎ মালক কে এসেছে তোমার ঘরে। আমাদের মহিনের পছন্দ আছে বলতে হবে, যেমনি মা লক্ষ্মী পৃথিবীর মতন চলন মলন, তেমনি খাসা রান্না। ওই বাবা মহিন, এদিকে তাড়াতাড়ি এসো বাবা, আর তো দেরি করা যাবে না, সময় পেরিয়ে যাচ্ছে যে। এই তো কই দেখি, ওমা মাছের মুড়ো কোথায়? ও বৌমা, মাছের মুড়ো দিতে বলেছিলেন কই? ঢং, মাছের মুড়ো খাবে? মইনের মুড়ো খেয়ে কুল পাচ্ছে নে, মাছের মুড়ো? বলি কি দিদি, ওই ভগবতীর ভোগ যা সাজানো হয়েছে ওই যথেষ্ট, আর মাছের মুড়ো করে হা বিদ্বেষ করবেন না তো। যা করবার একটু তাড়াতাড়ি করুন, দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে পায়ে ব্যথা ধরে গেল। ও বৌমা, বলি ওই থালাটা নিয়ে মইনের হাতে দাও দেখি, দাও। সাবধান, এবার কি করতে হবে বলো? এবার তুমি নতুন বউয়ের হাতে এগুলো দাও, দিয়ে বলো যে সারা জীবনের মতো তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলে। ওই গো, তোমরা শাঁখ বাজাও, উড়ে দাও। ও নতুন বউ, থালাটা ধরো। জীবনের মতো তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এবার ওটা নামিয়ে রেখে মইনকে একখানা পেন নাম করো দেখি। বউ হয়েছে গো মহিন ঠাকুরপুর, যেমন মিষ্টি দেখতে তেমনি মিষ্টি তার স্বভাব কানা। কেমন সুন্দর রান্না করেছে গো আজ, শুনলাম সবই নাকি একা একা করেছে। জ্যাঠাইমা ভাগ্য করে ছেলের বউ পেয়েছে। দূরের ঢা কেমন শুনতে ভালো লাগে, কি বউ নিয়ে যে ঘর করব আমি জানি। সব শেষ হয়ে গেল গো দিদি, সব শেষ হয়ে গেল। মইনকে নিয়ে তোমার কত আশা ভরসা, কত স্বপ্ন, সব একেবারে ধুলোয় মিশে গেল। কিছু মনে করো না দিদি, দোষ কিন্তু তোমারও আছে, বড় বেশি আলগা দিয়েছিলে। আর একটু আগে থেকে যদি রাশ টানতে পারতে, তাহলে আজ এমন একটা দিন তোমার বোধ হয় দেখতে হতো না। তোমার জন্য না আমার পেরানটা বড্ড পোড়ায় গো দিদি, বড্ড পোড়ায়। এই সংসারে একেবারে সর্বনেশে ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, দেখো এখন কোথাকার জল কোথায় কে গড়ায় দেখো।
চোখ ফেরাতে পারবে না। আর আমার জামাই, সে তো তোকে মাথায় করে রাখবে। এত রূপ, এত গুণ, জামাই কাছে আমার বিনুমায় কত কদর হবে। হে বাবা বিশ্বনাথ, এই পোড়া কপালি আমার অনেক কষ্ট সহ্য করেছে, ওকে তুমি দেখো বাবা। ও যেন আমি সংসার নিয়ে চুকে ঘর করতে পারে। জ্যাঠামশাই, আরে আপনারা এসে গেছে? হ্যাঁ বাবা। কোনো অসুবিধা হয়নি তো? না না, কোনো অসুবিধা হয়নি মা। এ কি আমাদের আশা, যেন সাক্ষাৎ মা লক্ষ্মী। ওগো শুনছেন, দেখছেন আমার আশা মুখপুরীকে? কেমন রাজ রানীর মতো আলো করে বসে আছে। চোখটা চুড়িয়ে যাচ্ছে, আমাকে এবার আজ্ঞা দিন জ্যাঠামশাই, আমাকে খাবারও দিয়ে একবার যেতে হবে। হ্যাঁ হ্যাঁ বাবা, এসো তুমি। বলি ও মুখপুরি, শ্বশুর বাড়ির লোক পেয়ে আমাদের ভুলে গেছিস? জ্যাঠাইমা, Thank you.
দিয়েছে বৌঠানরা, আসুন আপনারা তাড়াতাড়ি আসুন। তুই বৌভাতে কি রাঁধলি? তুই তো আবার রান্না বান্না সেরকম পটু নস, তাই জিজ্ঞেস করছি আর কি রাঁধলি বল না। রেঁধেছি তো ওই যে লাউয়ের শুক্তো, লাউ চিংড়ি আর লাউয়ের পায়েস। তাহলে ওর জ্যাঠা জ্যাঠাইমার মান রেখেছে। তাহলে আশা মা, তোর শাউরি ঠাকুর কেমন মানুষ রে? কিরে মুপুরি, চুপ করে রইলে যে? তোর রান্না বুঝি শাশুড়ির পছন্দ হয়নি? তোকে বুঝি খুব বকাবকি করেছে? না না, উনি আমার খুব ভালোবাসেন। তারপর ভাইয়া, আমার ছোট গিন্নি কেমন খাতিরদারি করছে একটু শুনি। সত্যি কথা বলতে কি, সেই খাতিরদারি উপভোগ করার সুযোগ এখনো পেয়ে উঠি। তার উপর আজকে আপনাদের বাড়ির লোক আমায় যেভাবে ঘিরে ধরেছে, সেই সুযোগ পাবো বলেও তো মনে হইতেছে না। আহা ভাইয়া, একটু সবুর করুন, সবুরের ফল তো মিটে হয় বলছেন। তাছাড়া তো আমরা কতক্ষণ একটু পরে চলে যাবো, তোমাদের যুগল মূর্তিটুকু দেখে আমার দুটি চক্ষু সার্থক করি। নতুন বউয়ের বাড়ির লোকজন কিরকম আধিক্যতাটা করছে একবার দেখেছ? দেখে না আমার পিত্তি একেবারে জ্বলে যাচ্ছে। আধিক্যতা করা আমি বের করছি। আর মায়া ভারী অনেক গো দিদি, ছেলে তোমার পর হলো বলে জানো? পর হওয়ার আরো কিছু বাকি আছে নাকি? ও মা, কি বলছো গো দিদি, ফুলসজ্জা তো এখনো হয়নি, সেটা হতে দাও, তারপর দেখবি ওই সিকি পয়সা যেটুকু বা হাতে আছে সেটুকু নিয়েও যাবে।
এবার সাত পাক প্রদক্ষিণ করতে হবে। শুভ দৃষ্টি হবে। ও বেনু, পান পাতাটা সরা, আনলে শুভ দৃষ্টি হবে কি করে? এত লজ্জা কিসের রে তোর বেনু? যে দেখ তোর বর কেমন হয়েছে। কি হলো ভাই? আমার ঠাকুর পূজে তোমাকে দেখার জন্য অস্থির হয়ে উঠেছে। তুমি মধুমঞ্জরি পুলকিত চম্পার লহভিনন্দন অববধু সুন্দরী পর্ণের পাত্রে ফাল্গুন রাত্রে মুকুলিত মল্লিকা অববধু সুন্দরী। এবার মালা বদল হবে। ফুল নেন, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ শিবাদি পঞ্চদেবতাভ্য নম, নম শিবাদি পঞ্চদেবতাভ্য নম, এতে গন্ধ পুষ্পে, এতে গন্ধ পুষ্পে নম, নম প্রজাপতয়ে নম, প্রজাপতয়ে নম। বাবা তোমার হাতটা এখানে রাখো, মা তোমার বাঁ হাতটা রাখো তো এখানে। ভূর্ভুবঃ স্বঃ তস্য ভিতু বরেণ্যং ভার্গো দেবস্য
ধীমহি ধিয় ন প্রচোদয়াদু ওম ভূর্ভুবঃ তস্য ভীতুবরেণ্যম আঁচলখানি সুখের আঁচলখানি দুঃখের আঁচলখানি দুলাই পেতে নামিয়ে নাতে এলো গো আনন্দ এলো ধারে এলো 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 গো ওগো পুরবাসী ওগো পুরবাসী তোমার আনন্দ গো তোমার আনন্দ এলো ধারে এলো এলো এলো